হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খামারবাড়ি বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকের পর্বে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মুরগির পা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির পাগুলো কতটা মোটা এবং সুন্দর। তাদের ওজন আপনারা এর পূর্বে ভিডিওতেই দেখছেন। যেহেতু আমার মুরগির বয়স 19 দিন, আজকের দিনে আমি 2টা ভিডিও পোস্ট করছি। একটাতে মুরগির ওজন কী পরিমাণ আসছে এই মুরগিগুলো সেটা দেখাইছি। এই মুরগিগুলোর ওজনে আসছে 1100 গ্রাম এবং 1 কেজি, এবং এভারেজে আমি বলছি যে 20 দিনে 1 কেজি হয়ে যায়, এবং আমার তাই আসছে। আপনারা চাইলে আমার ভিডিওটি দেখতে পারবেন। তো আমার এই ভিডিওটি হয়তো বা অনেক বড় বড় খামারি ভাইরা আছে যারা তারা দেখে, এবং আমার হয়তো ট্রিটমেন্ট তাদের সাথে আমার এক নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, যদি আমার কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি এইভাবেই আমার 5000 মুরগি সেটে আমি এইভাবে লালন পালন করি এবং আমি খুব ভালো রেজাল্ট পাই, এবং এই থেকে আমার লস যে হওয়ার সম্ভাবনা থাকে সেটা খুবই কমে যায়। তো যদি আপনাদের আমার কোনো কিছুর মধ্যে ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা প্রয়োগ করেন না। কিন্তু আমি মনে করি যে আমার এই যে ট্রিটমেন্ট ব্যবস্থা বা যেভাবে আমি খামার পরিচালনা করি, এখান থেকে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, এবং লস আমার হয় না। বিধায় আপনাদেরও হওয়ার সম্ভাবনা কম যদি আমাকে ফলো করেন বা এইভাবে যদি লালন পালন করেন। তারপরেও আমি বলবো যে আমার যে মুরগির পা, এই পা করার পিছনে যে মেইন কারণ সেটা হচ্ছে যে আমি সঠিকভাবে বাচ্চা নিই। সর্বপ্রথম এই গ্রেডের বাচ্চা নিই, এবং ইন্ডিয়ান রিভার লোমেন মিট যেটা, সেইটা নিই, যেটা যে কোম্পানিরই চাইবেন সেইটারই পাবেন। ইন্ডিয়ান রিভার লোমেন মিট প্রত্যেকটা কোম্পানিরই পাওয়া যায়, আপনি সেইটা নেবেন। দামের উপর নির্ভর করে কখনো বাচ্চা নেবেন না। দাম 2-4 টাকা যদি বেশি হয় ভালোটাই নেবেন আশা করি। এরপরে আপনি বাচ্চাটা নিয়ে আসার পরে তাদেরকে সঠিক ব্রুডিং ব্যবস্থা করবেন, এবং ব্রুডিংয়ের মধ্যে যে ভ্যাকসিনটা খাওয়ানো দরকার সেটা হচ্ছে যে যে মেডিসিন খাওয়ানো দরকার পা মোটা করার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে থাইমিন বি কমপ্লেক্সের ভিতরে আছে হচ্ছে যে থাইমিন, রিবোথিন বা বিভিন্ন কোয়ালিটির মেডিসিন আছে, যেটার মধ্যে আপনি গ্রুপ দেখবেন B1, B2, B6, B12 এই ধরনের মেডিসিন দেওয়া থাকে, সেটা খাওয়াবেন। তারপরে A to Z, সেটাকে হচ্ছে মাল্টিভিটামিন বলা হয়, সেটা খাওয়াবেন। প্রয়োজনে ক্যালসিয়াম খাওয়াতে পারেন, আবার নাও পারেন। ক্যালসিয়াম খাওয়ালে কোনো ক্ষতি নাই। ক্যালসিয়াম আপনি একটু দেরিতেও খাওয়াতে পারেন, তবে ভিটামিন জাতীয় যেই মেডিসিন আছে পরবর্তীতে না খাওয়ানি ভালো। এবং AD3 সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি খাওয়াবেন না। AD3 শীতের সময় 2 থেকে 3 দিন বা 4 দিন খাওয়াতে পারেন, কিন্তু গরমের সময় 1 থেকে 2 দিনের বেশি খাওয়ানো যায় না। এবং ভ্যাকসিনের আগে এবং পরে AD3 খাওয়াতে পারেন, তাতে কোনো সমস্যা আসে না। পা মোটা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে তাদের সুস্থতা দেখতে হবে। আমি আজকে যে মুরগি দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো সবই সুস্থ আছে, এবং সুস্থ অবস্থায় মুরগি যে বৃদ্ধি যেটি খুবই ভালো হয়। আশা করি আপনারা মুরগিকে সুস্থ রাখবেন। আমার পূর্বের ভিডিওতে মুরগি ভালো রাখার জন্য মুরগির যে ট্রিটমেন্ট ব্যবস্থা এটা সম্পর্কে দেওয়া আছে। আশা করি সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনাদের খামারে উপকার আসবে, এবং আপনারা অনেক নতুন কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন মুরগি লালন পালনের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। তো আমি মূলত এই মুরগিগুলোকে সঠিকভাবে সঠিক সময়ে টাইম মেনটেন করে খাওয়াই, এবং খাদ্য শেষ হওয়ার পরপরই আবার নতুন করে খাবার দেই। খাবার থাকা অবস্থায় আমি খাবার সহজে দেই না। এরকমভাবে এর কারণে তাদের খাবার প্রতি যে রুচি, সেই রুচিটা থেকে যায়, এবং তাদের বৃদ্ধির কখনো ঘাটতি হয় না। তারা সমানভাবে বেড়ে উঠতে থাকে। তাদের যে ধাক্কা লাগে সেটা হচ্ছে যে যখন বয়স বেড়ে হয়, মানে তাদের বয়স একটু একটু বাড়তে থাকে, এবং লিটারে আপনি ময়লা বাড়তে থাকে এবং গন্ধ হতে থাকে। এইভাবে তারা গ্যাস হয়। গ্যাস হওয়ার কারণে তাদের বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। তো এই যে প্রথম ধাপ থেকে শুরু করে প্রত্যেকটা পদক্ষেপের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সব ধাপগুলো যদি সুন্দরভাবে মেনটেন করতে পারেন, সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, আশা করি আপনার খামার উজ্জ্বল হবে এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আজকের মতো ভিডিওটি এখানেই। আল্লাহ হাফেজ।